হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, পুরা পাগলা একটা অবস্থা। ওয়েট, এখন কেমন দেখা যাচ্ছে? এখন মনে হয় আগের থেকে একটু হলেও মানুষের মতো দেখা যাচ্ছে। সো এনিওয়ে, কাহিনী হচ্ছে বহুদিন ধরে বাড়িতে যাই না, আবার কয়েকদিন পরে ঈদও চলে আসতেছে, তো বাড়ির তো যেতেই হবে। অ্যান্ড টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই যাচ্ছেন কি দিয়ে বাড়ি যাচ্ছি। সো চলেন যাই। সো গাইস, আমি এখন যে ট্রেনের সামনে আছি এটা হচ্ছে আমার নিজের এলাকার ট্রেন, মানে কিশোরগঞ্জের। এটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে এসেছে আর কি, মহানগর এক্সপ্রেস। সেটা আসবে হচ্ছে রাত 9টার দিকে। সো আমি আপাতত এটাতে ওয়েট করতেছি, কারণ এখানে বসার জায়গা নাই, দেখতেই পারতেছেন মানুষ সব জায়গায় বসে আছে। ওয়েট করতে থাকি আপাতত। আর আরেকটা কথা না বললেই নয়, বর্তমানে রেল স্টেশনে সিকিউরিটি অনেক হার্ড হয়েছে আগের থেকে। আমি ঢোকার সময় প্রায় 2 থেকে 3 বার আমার টিকিট চেক করা হয়েছে। যাক, এটা খুব ভালো। আমার ট্রেন হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 5-এ দাঁড়ায় আছে। সো চলেন যাই, গিয়ে উঠি। গাইস, আমার সামনে হচ্ছে চবগি, অ্যান্ড এটা হচ্ছে মাত্র চিটাগং থেকে আসছে, আবার একটু পরে ব্যাক করবে। দেখতে পারতেছেন আপাতত গেট লাগানো, হয়তো টাইম হইলে গেট খুলে দেবে। সো কিছু করার নাই, আপাতত ওয়েট করতে থাকি। Hello? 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 No, trene, así. No, no, no.
চিজ খাবেন? সো গাইস, দেখতে দেখতে ভৈরব চলে আসলাম। অ্যান্ড আমার পিছনে দেখতে পারতেছেন ট্রেনটা চলে যাচ্ছে। অ্যান্ড খুব তাড়াতাড়ি চলে আসলাম, জাস্ট মাত্র ঘন্টাখানেক লাগলো ভৈরব ধরতে গেলে নিজের এলাকায়। কারণ এখান থেকে আমার বাড়ি হচ্ছে মাত্র 25 কিলোমিটার। ওইটা চাইতে তেমন একটা প্যারা হবে না। নর্মালি আমি সবসময় বাসে যাতায়াত করি, কারণ আমার কাছে বাসই সবসময় প্রেফারেবল মনে হয়। কিন্তু এবার ট্রেনে করে আসলাম জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আপনাদের সাথে, যে এবারের ঈদের ট্রেনে বাড়ি পৌঁছানো কেমন ছিল, এটাই আর কি। এখন আর কোনো প্ল্যান নাই আপাতত। এখন এখান থেকে একটা অটোতে উঠবো, তারপর যাব ভৈরব বাস স্ট্যান্ড, সেখান থেকে সিএনজি অথবা বাসে করে বাড়ি চলে যাব। গুড মর্নিং গাইস। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 12টা বেজে গেছে। সেই আসার পরে ধরেন সেহরি খেয়ে এক ঘুম দিয়েছি, মাত্র উঠলাম। যেহেতু ব্লগটা এখানে এড করতে যাচ্ছি, এরপরে আরেকটা ব্লগে শ্যুট করতে হবে, কারণ আজকে আমাদের অনেক পোলাপাইন মিলে ইফতার পার্টি আছে। সো ইফতার পার্টিতে তো অ্যাটেন্ড করতেই হবে, কি করার আছে। এনিওয়ে, দেখা হবে ইফতার পার্টির ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার মুখ এরকম হচ্ছে কেন জানেন ভাই? প্রচুর গরম এখানে, প্রচুর গরম। মানে আবার কারেন্ট তো মানে দিনের মধ্যে প্রায় কমপক্ষে
5 থেকে 10 বার এমনিতেই চলে যাচ্ছে, মানে প্রচুর লোডশেডিং, প্রচুর গরম, অবস্থা খারাপ।